ফাইনালি এখন চলে এসেছি আমরা দার্জিলিং ভিলেজ ফার্ম অ্যান্ড হোমস্টে। পুরো হোমস্টেটা সারাউন্ডেড বাই lush green tea gardens. The air feels so fresh here. আর ইনি হলেন এখানকার হোমস্টের ওনার মিস্টার সাঙ্গম। খুবই ওয়েলকামিং। আমরা আসাতেই উনি চা নিয়ে চলে এলেন সঙ্গে সঙ্গে। এবার একটু রুম ট্যুরটা হয়ে যাক। দেখুন রুমগুলো কতটা সুন্দর আর কোজ, পারফেক্ট ফর আ পিসফুল স্টে। ক্লিন বেড, পাহাড়ের ভিউ, সব কিছু এত সুদিন। এটা হলো আমাদের রুম, আমার তো খুব ভালো লেগেছে। এটি হলো আরেকটি রুম যেখানে 4 জনের অকুপেন্সি হয়ে যাবে। এটা হলো ডাইনিং এরিয়া, পুরো পাহাড় আর চা বাগান দেখা যাচ্ছে যেখান থেকে। সকালে কফি বা সন্ধেবেলা চা নিয়ে এখানে বসে থাকলে আর কিছু চাই না। Just look, the sound of rain and these tiny drops makes me forget the city. In the middle of these green tea gardens, the rain made everything greener. A calmness, a sweet smell, perfect holiday moment. এই সুন্দর হোমস্টেতে আমি পৌঁছে গেছিলাম বাইকে করে, আর এইখান থেকে জাস্ট 20 to 25 মিনিটসে পৌঁছে যেতে পারেন দার্জিলিং ম্যালে। তাই ভাবলাম যাওয়াই যাক। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন আপনারাও পৌঁছে যেতে পারেন দার্জিলিং ম্যাল, a place deeply connected with the hearts of Bengalis, full of emotions, nostalgia and a vintage charm. For those who love shopping or wish to relax at Caventer's with their special hot chocolate while admiring the stunning Darjeeling Mall. দার্জিলিং মল থেকে এসেই সন্ধেবেলাটা কেটে গেল বনফায়ার করে। যদি আপনারাও এখানে আসতে চান তাহলে কন্ট্যাক্ট করতে পারেন মিস্টার সাঙ্গমকে, আমি এখানেই নাম্বারটা দিয়ে দিলাম। মর্নিং হ্যাজ কাম অ্যান্ড চেক আউট টাইমও হয়ে গেল। It's hard to leave this unique place. Before leaving, thought of taking blessings from Lord Buddha. For more such travel stories, do subscribe. Thank you for watching Miles and Moments by Sia.